তার মানে ডাক্তার হিসেবে ব্যবহার করে? হ্যাঁ, ব্যবহার করে। পাঠা আমার আছে, মেলা জায়গা থেকে নিয়ে আসে মানুষ। ছাগল নাই পাঠা আমার উন্নত জাতের আছে, মানুষ নিয়ে আসে, আমি ছাগল ভরণ দিই। কি পরিমাণ জায়গায় পাট লাগাইছিলেন? বিঘে 2-2.5। আমরা যত ওষুধপাতি সব কিনে নিয়ে আসি খাওয়াই। পশু ডাক্তার একটা প্রকল্পের নাম দিয়ে দেয় না, যে একটা প্রকল্পের নাম দিয়ে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয়, তাও তো করে দেয় না। কাটা জমিতে আমার ধরেন যে পরে 50 মন 55 মন রসুন হয়েছে আর কি, 60,000 টাকার বিক্রি করেছি আমি। আর এই রসুন আছে, কিছুদিন পালার পরে আল্লাহ আমাকে এতই দিছে যে শেষ করার জন্য বিক্রি করি। মানে আপনি ছাগল কপাল তাকে আমি জানি তো আল্লাহ। আপনার বছরে তাহলে একটা ছাগল থেকে মিনিমাম 4টে বাচ্চা পান। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আর একটি প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমি হাজির নাটোর জেলা, এটি বড়াই গ্রাম, গ্রামের নাম ভান্ডারদহ। এই গ্রামে আমি এসেছি একটি সংবাদ শুনে। একজন কৃষক, তিনি কত পরিশ্রম করে জীবনের সাথে যুদ্ধ করে ভালো থাকার চেষ্টা করছে। তিনি সিজনাল ধান, পাট, অন্যান্য সবজি উৎপাদনের পাশাপাশি তিনি ছাগল পালন করেন। সেই দুটো ছাগল থেকে এখন তার পর্যাপ্ত পরিমাণ ছাগল। এর আগের এপিসোডে দেখিয়েছি এই নাটোরের একটি ব্রাহ্মা গরুর খামার। ওখান থেকে আমি জানতে পারি এই গ্রামে জনৈক ফজলুর রহমান কিছু ছাগল পালন করে, যে কারণে ছুটে এসছি এই গ্রামে। এবার দেখাবো সেই ফজলুর রহমানের ছাগল পালন। আসুন আমার সঙ্গে। এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই বাড়িটা আপনার? হ্যাঁ, এই বাড়িটা আমার। আপনি কি ফজলুর রহমান? না, আমি ফজলুর রহমানের ভাই। ফজলুর রহমানের ভাই? হ্যাঁ। আমি শুনতে পেরেছি ফজলুর রহমান নাকি অনেকগুলো ছাগল লালন করেন। হ্যাঁ, অনেক ছাগল আছে। এই ছাগল কার? এই ছাগল আমার। তার মানে আপনারও আছে? আপনার কতগুলো আছে? আমার 7-8টা। 7-8টা। তার মানে এই এলাকায় প্রায় বাড়িতেই 2-4টি বাড়িতে ছাগল আছে। ফজলুর রহমানের মোটামুটি তাও 25-30টা। তো একটু আমাকে যদি দেখাতেন তার বাড়িটা। চলে এই পাশে। কি রাস্তা কি জঙ্গলের মধ্যে দিয়ে? হ্যাঁ, এই রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। কই রে ভাই? ওই দেখেন ভাই কাজ করতেছে। ভাই কাজ করতেছে না? ভাই আসেন। এইটা তাহলে? হ্যাঁ, এটা আমার ভাই। আসসালামু আলাইকুম ভাই। তাইলে আপনি ফজলুর রহমান? হ্যাঁ, আমি ফজলুর রহমান। হ্যাঁ। কি করছিলেন এখানে? এই যে পাট ধরলাম আর কি, পাট পচাইল ই করা। পাট কি জমির পাট? জমির পাট। জমির পাট। নিজস্ব জমি তো? নিজস্ব জমি। হ্যাঁ, নিজস্ব জমি। কি পরিমাণ জায়গায় পাট লাগাইছিলেন? এই বিঘে 2-2.5। আপনার নাকি ছাগল আছে অনেকগুলো? হ্যাঁ, ছাগল আছে, অনেকগুলো ছাগল আছে। ছাগল দেখতে আসছি ভাই। আমি আবার ছাগল পাগল, গরু পাগল, এই ঘুরে ঘুরে বেড়াই, খুঁজে বেড়াই। চলেন বাড়ি ফার যাই। হ্যাঁ, যেতেই হবে। আপনাকে একটু কষ্ট দেবো, একটু আসেন, কয়টা ছাগল দেখাই আপনাকে আবার ছুটি দিয়ে দেবো। হ্যাঁ, আসেন। তাহলে এটা আপনার বাড়ি না? হ্যাঁ, এটা আমার বাড়ি। ফজলুর রহমান, ফজলু ভাই। ফজলুর রহমান। তো এখন কতগুলো ছাগল আছে? এখন ধরেন গোটা 30 আছে। কি কি ছাগল আছে? ছাগল আছে, খাসি আছে, বোড়ানি আছে, বাচ্চা আছে, পাঠা আছে। পাঠা আছে কয়টা? পাঠি আছে কয়টা? পাঠা আছে 3টা, আর পাটি আছে হচ্ছে, বোড়ানি আছে হলো 6টা, আর বাচ্চা আছে অনেক কটাই। এগুলো আসলে কি জাত?
এটা ওদের রাম ছাগল বলে, সেই রাম ছাগল, বড় বড় ঠোঁট কান আলা রাম ছাগল। অর্থাৎ যমুনা পারি। হ্যাঁ, দেশি ছাগলের চেয়ে এই ছাগলগুলো বোধহয় একটু বড় হয়। একটু বড় হয়, এখানে বেশি বড় হয়। বড় হয়। হ্যাঁ, ধরেন 30,000 25,000 এরকম করে খাসি বেচা যায়। পাটা 40,000 50,000 35,000। তাই হ্যাঁ, এইবার বেচছে একটা 35,000 পাটা। 35,000 35,000 পাঠা। পাটা। আর এই যে খাসি বড় হলে কি পরিমাণ ওয়েট হয়? খাসি ধরেন 1 মণ 40 কেজি 45 কেজি 35 কেজি। তাহলে এর পাশাপাশি আর কি কি আছে? এর পাশাপাশি ধরেন এই যে তরি তরকারি আবাদ করি, এই যে ভেন্ডির আবাদ করি, তারপরে পেঁয়াজের আবাদ করি, রসুনের আবাদ করি, তাই পাট ধান। আচ্ছা, আগে ছাগলগুলো ভালো করে দেখি। আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? হ্যাঁ, ভালো আছি। ভালো আছি। তো আপনি কি পার্সেল ছিলেন? আমি পারছিলাম। আপনার মধ্যে তো দেখা গেল। ওই নিচে পারছিলাম আমি। আচ্ছা, ছাগল লালন পালন কি মানে ভাইয়া একাই করে না আপনি সাথে করেন? ছাগল লালন পালন ভাইয়ারা কিছু করে না, আমি একাই করি। তার মানে ছাগল পালন মেইনলি আপনি করেন? হ্যাঁ, আমি করি, ও কোনো কাজ করে না ছাগলের। তাহলে কোনো কাজই করে না। তাই এমনি এসে এতক্ষণ শুধু একটু লেকচার দিল নাকি? একটু কথা বললেন আপনি, বললে কিন্তু ওরা ছাগলের কোনো লালন পালন, কি খাওয়ানো লাগবে, কোথায় রাখা লাগবে, কি আছে, অসুখ বিসুখ হয়েছে কি রকম আছে, বেঁচে কিনা করবে, কিছু করে না ওরা। ওটু করে তাই কি হয়েছে, সত্য যা সত্য গোপন রাখে তো লাভ। যাই হোক, দুইজন মিলেই তো কাজ করছে। দুজন মিলে এখন করতে হচ্ছে সব কাজে, তো দুজন মিলে ছাড়া তো আর হচ্ছে না, একা কাজ করলে তার কোনো। পুরুষের তো মাথায় অনেক চিন্তা। এই যে কৃষি খামার, বিশেষ করে এই যে ধান পাট, আর কি কি চাষ করে? ধান করে, পাট করে, ভেন্ডি করে, রসুন করে, পেঁয়াজ করে, আরো অনেক কিছু, মেলা কিছু, যত কৃষিকাজের যতগুলো আছে সবই করে, কিছু বাদ দেয় না। তবে আপনাদের বাসায় আসতে রাস্তায় দেখলাম আশেপাশে বোধহয় সিমটা বেশি, মানে হ্যাঁ, সিমও আছে, সিমও আবাদ করে। অর্থাৎ এই এলাকায় তরি তরকারিটা বেশি। তরকারি আবাদ আমরা বেশি করি। পাশে দেখলাম বোধহয় লিচু বাগানও আছে আপনার। হ্যাঁ, লিচু বাগান আছে আমার একটা, ছোটখাটো আর কি, বেশি বড় না। এখন ওর থেকে কিছু টাকা পয়সা আমার আসে। পাট এখন আবাদ করে, ধরুন পাট আবাদ করে খুব একটা লাভ হয় না। সরকার যদি এর থেকে যদি কিছু আমার ধরেন যে দাম দরটা একটু বাড়া দিত, তাহলে ধরেন যে আমাদের মনে করেন যে একটু আয়োনিত করতে পারতাম। পাট আবাদ করে আমরা লাভ করতে পারি না কৃষকরা, মানে পাটের টাকা পাঠেই চলে যায়। আচ্ছা, আগে ছাগল দেখি। তাইলে দেখভাল যেহেতু আপনি নিজেই করেন, আপনার কাছে ভালো তথ্য পাওয়া যাবে। এই যে ছাগলের অসুখ বিসুখ কেমন হয়? আমার এই ছাগলের বেশি অসুখ হয় না। অসুখ বিসুখ যদি শরীর ঠিক, যত্ন ঠিক থাকলে অসুখ হয় না। যত্ন বলতে আপনি কি বোঝাচ্ছেন? যত খাওয়া দাওয়া, তারপর পয় পরিষ্কার করে রাখে, পানি টান ঠিক হলে খাবার দিলে, আবার মনে করেন ঘাস পাতার যাই আছে সেই খাদ্যগুলো যদি সকাল বিকাল ঠিক মতন দেওয়া যায়, তাহলে এর অসুখ বেশি হয় না। মূলত প্রধান খাবার কি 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 খাওয়ান? প্রধান খাবার আমি খেসারি ভুসি দিই আর গমের ভুসি দিই, মিক্সার করে পানি দিয়ে ভিজায় বেশি খাওয়াই। এই খাবার বেশি খাওয়াই। তারপরে কিছু ঘাস টাস দিই, আবার যে ভেন্ডি যখন হয় তখন ওই সাত ভেন্ডি বাড়ায়, ওগুলো ওদের খাবার দিই আমি তখন। এখন কি দিচ্ছেন? এখন আজকে খেসারি ভুসি খাওয়াইছি, এখন পার্স চলতেছে সব কাজ কর্মের জন্য। এখন ওই সব খেসারি ভুসি দিই, গমের ভুসি আনছি, এগুলো মিশা পানিতে ভিজায় সব খাওয়ালাম। শুধু দানাদার খাবার? হ্যাঁ, দানাদার খাবার দিলে সারা বছর খাওয়ানো যাবে, সমস্যা নেই। এতে এদের কোনো রোগ ব্যাধি হবে না, আর ভালো থাকবে, শরীর ভালো থাকে। আর ঘাস আর শরীর ভেঙে যায়, কিন্তু ঘাস পাতার এখন নাই। আচ্ছা, আমরা যেমন একটু শহর এলাকায় থাকি, কাঁচা ঘাস আমরা দিতে পারি না। আমরা যদি ইচ্ছা করি 2-4টা লালন পালন করবো, আপনার 10টা 20টা 50টা ফেলা যাবে যদি খেসারি ভুসি থাকে। না ভুসি তো মার্কেটে পাওয়াই যায়। সারা বছর এভাবে চালালে সমস্যা নেই। আমার মেলা ছাগল আছিল, পরে 40টার মতন ছাগল ছিল। এর আগে আমি পাটি বিক্রি করে দিয়েছি বেশ মেলা কদিন, 50,000 টাকার মতন। আবার এই যে 1,20,000 টাকার খাসি দিয়ে পাঠা ছিল, বাজার একটু কম, সেই অনুসারে বিক্রি করে দিয়েছি আমি। তার মানে এবারে ঈদে কত টাকা বিক্রি করলেন? 1,20,000 টাকা বিক্রি করছি। এখন আমার তখন যে ছোট ছোট ছাগল আছে, খাসির বাচ্চা, এগুলি পালবার, এটা বাচ্চা হবি সবার। এই 2-3 মাসের মধ্যে আবার বাচ্চা হয়, বাড়ি ভরে যাবে একবারে। আচ্ছা, এই যে ছাগল বছরে আসলে কয় মাস পর পর বিয়ান দেয়? আমার তো 2 বছরে 2টা বিয়ান দেয়। ধরেন 5 মাস 4 মাস 20 দিন হলে বিক্রি ওই বাচ্চা হয়ে যায়। তারপর 15-20 দিন পরে আবার ভরান দেয়। তার মানে 6 মাস পর পর আপনি বাচ্চা? আমি 6 মাসের আগে বাচ্চা পাই যাই, পরে 6 মাসের আগে হয়ে যায়। তার মানে এক বছরে একটা ছাগল 2 বিয়ান দেয়? 2 বার করে বাচ্চা হচ্ছে, ধরেন 3টা 4টা কতটা 2টা এরকম বাচ্চা আমার হচ্ছে। আমার এদিন বাড়ি ভরে যায়, বাচ্চা মেলা হয়ে যায়। আমার এত বাচ্চা আমি পালতে পারিনি, তখন বিক্রি করে দেন? তখন ওই ঝামেলা হয়ে যায়, ওই বিক্রি করে দেই। মানে আমার তার কাজকর্ম আছে, এখন ছেলে মেয়ে আছে, তারপরে যে কৃষি আবাদ আছে, এগুলো এখন আসে, ওইগুলো আবার করতে গেলে ঝামেলা। না, এটা তো লাভজনক, বেশি হলে তো ভালো। বেশি হলে বিক্রি করে দেয়, এখন মেলা ঝামেলা হয়ে যায়। টাকাও তো দরকার। টাকার দরকারের সমস্যা হয় না, টাকাটা বেশি দরকার হয় না ঠিক, কিন্তু আসলে এটা মেলা ঝামেলা হয়ে যায়।
খেসারি ভুসি সময় সময় কিনে রাখলে ফুরে যায়, বছরে একবার ছাড়া তো পাওয়া যায় না। এক বছরে কিনে রাখেন বেশি করে? হ্যাঁ, বেশি করে কিনে রাখি, প্যাকেট করে রাখি দিই। তার মানে ওদের প্রধান খাবার হচ্ছে খেসারি ভুসি। হ্যাঁ, আমি এখন ধরুন যে আমি ওই প্রধান খাদ্য আমার এই খেসারি ভুসি আর গমের ভুসি। ওই ভুসির বস্তা পাওয়া যায় গাভী, ওই ভুসি আনি আমি আর কি ওই পানি দিয়ে মিক্সার করে খাবার দিয়ে গেলে। তাহলে আমরা কি বাসা বাড়িতে পালন করতে পারবো? আপনারা পালা মানে কি সবাই পালতে পারবে আমার এই ছাগলগুলি। এখন অন্য ছাগল খাবে কিনা জানি তা, কিন্তু আমার এই ছাগলগুলি যে জায়গায় রাখা যাবে এর এইভাবে দিবেন, একবার আর কোনো খাবার লাগবে না এরে। কারণ আমি তো জানি যে একটু চারণ ভূমি, অর্থাৎ ছাইড়ে দিয়ে যদি মাঠে একটু ঘুরে নিয়ে ন্যাচারাল ঘাস। মাঠে আমি ঘোরাইনি, বাড়ির মধ্যে আমি বাড়ির মধ্যে আমার সারা এই যে আমার তো এখন ছাগল নাই, মেলা ছাগল আমার ছিল। পাটা ছিল সে এতখানে, আসলে বাজারে এবার কম দেখে কম দামে বিক্রি করা লাগলো। বড় পাটা ছিল, কিন্তু আমার সবসময় ওরা এই বাড়ির মধ্যে থাকছে। আমি থাকলে ওরা থাকছে, না থাকলে ওরা থাকছে। আচ্ছা, আপনি সর্বোচ্চ আপনার খেয়াল আছে না সবচাইতে বেশি দামে কত টাকায় একটা বিক্রি করছেন? 32,000 টাকা পাটা বিক্রি করে দেয়, আর 25,000 30,000 করে বিক্রি করে দেয়। একটা খাসি 25,000 30,000 টাকা হলে বিক্রি করে দেয়। সেটার ওজন কি পরিমাণ হয়? 50 কেজি ওজন হয়। আর এক বছর 50? দেড় বছর, 1 বছর 6 মাস পালতে হয়, এরকম হয়ে যায়। না, একটা বাচ্চা অর্থাৎ জন্মের পরে একটা পূর্ণাঙ্গ খাসি হতে বা পাঁঠা হতে কয় বছর লাগে? আমারও তো 1.5 বছর হলে হয়ে যায়। অর্থাৎ জন্মের পরে ওই ছাগলের পাঁঠা অথবা খাসি যেটাই বলেন 1.5 বছর হলে বিক্রির উপযোগী। 1 বছর 6 মাস পাইলে আমি বিক্রি করতে পারি। আচ্ছা, একটা ছাগল জন্মের পর থেকে আপনার জানা মতে কত বছর পর্যন্ত বাঁচে স্বাভাবিক? আপনি তো বিক্রি করলেন না, জবাই করলেন না। কিছু করলে না, কিন্তু এটা অনেক বছরই বাঁচানো যায় যদি তার খাবার ঠিক থাকে। আনুমানিক কয় বছর বাঁচে? আর তা 10-15 বছর বাঁচানো, 15 বছর তা বাঁচানো যাবে। যদি 15 বছর বেশি বাঁচানো যাবে, যদি খাবারটা তার অনবরত ঠিক মতন ভালো থাকে, তখন সে আর বুড়ি হয় না, অসুস্থ হয়ে পড়ে না। আর খাবার যদি একটু ট্রাবল হয়ে যায়, তখন ওই যে সে অসুস্থ হয়ে যায় দিনে দিনে। তখন ওর বাচ্চা দিতেই থাকবে, কিন্তু ছাগল আর চলতে পারে না, এরকম হয়ে যায়। অর্থাৎ ওই 3-4টা দেবে না, শেষের দিকে হয়তো তখন আর বাচ্চা বেশি দিবে। বেশি দেবে? হ্যাঁ, বয়স বেশি হলে বাচ্চা বেশি বাচ্চা দেবে। বেশি হয়, 4টে 5টা 3টে এরকম বাচ্চা হয়। তখন আর 2টা বাচ্চা 1টা বাচ্চা আর হয় না, তখন অনেক বাচ্চা হয়। যখন তাই? যত বয়স হবে তত বাচ্চা বেশি হবে, কিন্তু খাবারও ঠিক থাকা লাগবে। গরু যেরকম প্রতিদিনই গোসল করাইতে হয়, প্রতিদিন আমি গোসল করাই না, 4-5 দিন 3 দিন পর আমি গোসল করাই। আবার আছে যে 1 সপ্তাহ পার হয়ে যায়, এরকম গোসল করাই। প্রতিদিন গোসল? প্রতিদিন আমি গোসল করাইনি কারো। ঠান্ডা লেগে যায়? ঠান্ডা লাগে না ঠিক, কিন্তু আমার এটা সময় সুযোগের অভাব, গোসল না করালে যে চলতেছে, তার জন্য আর গোসল করাইনি। যে এই ঠান্ডা লাগে না এরে, ঠান্ডা যে সেভাবে। আচ্ছা, আমি তো জানি যে ছাগলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পিপিআর রোগ। পিপের ভ্যাকসিন দিই আমি। ভ্যাকসিন দেন তো? ভ্যাকসিন দিই আমি 3 মাস। জন্মের কতদিন পর থেকে ভ্যাকসিন দেন? ভ্যাকসিনে যে মনে করেন জন্মের পর হচ্ছে 3 মাস পর থেকে ভ্যাকসিন দেওয়া শুরু করি। অর্থাৎ বাচ্চা যখন 3 মাস বয়স তখন তখন ভ্যাকসিন থেকে ভ্যাকসিন দেওয়া শুরু করি। আর এদের 3 মাস পর পর ভ্যাকসিন দেয়, কিন্তু বাচ্চা এখন 3 মাস পার হয়ে গেলে আর ভ্যাকসিন দেওয়া যাবে না, তার আগে আমার ভ্যাকসিন করিলি আমি। অর্থাৎ পেটে যদি বাচ্চা থাকে তখন আর ভ্যাকসিন দেওয়া তখন যাবে না? আর 3 মাস পার হয়ে গেলে ভ্যাকসিন দেওয়া যাবে না, ওর বাচ্চা নষ্ট হয়ে যায়। অর্থাৎ পেটে বাচ্চা থাকাকালীন বাচ্চা থাকলে 20-22 দিন যাওয়ার পর দিলে সমস্যা হয় না, কিন্তু তার আগে আমি ওই ভ্যাকসিনটা দিয়ে নিই। অর্থাৎ পেটে বাচ্চা আছে 20 দিনের মধ্যে যদি ভ্যাকসিন দেওয়ার দরকার হয় দেওয়া যাবে? হয়, তখন আমাদের মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন আমি ভ্যাকসিনটা দিয়ে নিই। ওই বাজার থেকে ওই মনে করেন যে পশু অফিসে গেলে পারে 50 টাকা করে নেয়, ওখান থেকে ভ্যাকসিন কিনলে এসে এই দিয়ে দেওয়া যায়, সমস্যা হয় না। দূরে হয় একটু ঠিক, কিন্তু ওই যায় নিয়ে আসতে হয়, কি করবো এখন, ওই আনতে হবে। তাহলে কি কি ভ্যাকসিন দেন আপনি? আমি পিপের ভ্যাকসিনটা দিই, আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না ছাগলের। এই ছাগলের কৃমিনাশক দেওয়া লাগে না? কৃমিনাশক ট্যাবলেট খা দেই, ওই যখন ভরণ দেয় 15-20 দিন পর 1 মাস পর, তখন ওই কৃমিনাশক ট্যাবলেট খা দেই। আচ্ছা, মানুষের যেরকম 10 মাস পরে বাচ্চা হয়, ছাগলের কয় মাস পরে হয়? ছাগলের তো আমার 4 মাস 20 দিন পর বাচ্চা হয়ে যায়। এটা কি বলেন, 4 মাস? 4 মাস 20 দিন হলে বাচ্চা হয়ে যায়। এখন মানুষের ছাগল কি জানি, তো আমার এই ছাগলের এরকম হয় যে 4 মাস 20 দিন গেলে বাচ্চা হয়ে যায় আমার ছাগলের। 4 মাস 20 দিনেই বাচ্চা হয়ে যাবে, হ্যাঁ বাচ্চা হয়ে যাবে। এটা কি বলেন? আবার 15 দিন যাবে, কারো 13 দিন যাবে, কারোর 1 মাস যাবে, এরকম আবার ওই ভরণ আসে যায়, তখন আমার ওই বাড়িতে এখন তার মানে সর্বোচ্চ 1 মাসের মধ্যে আবার নতুন করে হিটে আসে? হ্যাঁ, নতুন করে এসে যায়। ওই খাবার যদি ঠিক থাকে তাহলে আসে যায়, খাবার যার ঠিক থাকে না তার আসে না। আচ্ছা, শুরুটা কয়টা দিয়ে হয়েছিল? শুরুতে 2টা দিয়ে শুরু করেছি আমি, পরে বাড়ি আমার ভরে গেছিল,
আল্লাহর রাস্তে অনেক মনে করেন কিছুদিন পালার পরে আল্লাহ আমাকে এতই দিছে যে শেষ করার জন্য বিক্রি করি। তার মানে আপনি ছাগল কপাল। তাকে আমি জানি তো আল্লাহ আপনার বছরে তাহলে একটা ছাগল থেকে মিনিমাম 4টে বাচ্চা পান। একটা ছাগলের 4টে বাচ্চা আমার হয় এরকম আমার 4টে বেশি হয় কতটা আবার কতটা 4টে আমি পাবোই। এই যে আমি বিক্রি করে দিয়েছি আমি আল্লাহর রাস্তায় যে বলেছি যে আমার অঘ্রাণ মাস আসতে আসতে আমার একবার আবার বাড়ি ভরে যাবে বাচ্চা, হ্যাঁ বাচ্চা বাড়ি ভরে যাবে আবার। আচ্ছা ভাবি আর একটা কথা, আমি বড় বড় উন্নত খামারে অনেকগুলো দেখেছি এই ছাগলগুলোর জন্য একটু উঁচু জায়গা করে, আপনি কি সেরকম উঁচু জায়গায় করছেন? আমার এখন অবস্থা খারাপ, ছেলে মেয়ে সব পড়াশোনা করে, এখন ধরেন আমার অবস্থা খারাপের কারণে আমি কিছু উঁচু জায়গা নাই, যে আমার ঘরটা ভাঙা ছিল অমনি, এখন ধরেন যে একটু গরু ঘর ছিল পরে পাকা ছিল, পরে যে এই অবস্থায় আমি আর কি রেখে দিই। আচ্ছা একটু মাছা দিয়ে, হ্যাঁ একটু সামান্য মাঝে দিয়ে আমার আল্লাহ না মাছা দিলে হয় কি এই ছাগলের প্রস্রাব পায়খানে কিন্তু এক ধরনের গ্যাস হয়, জানেন তো? তা আমি জানি গ্যাস হয় না কি করে, আমার এরকম তো সমস্যা হয়নি, মাছে টিছে আমার নাইও এরকম। তাহলে বড় ধরনের কোনো অসুখ বিসুখ হয় না আমার আল্লাহর রাস্তায় বড় ধরনের অসুখ বিসুখ কোনো ছাগলের যে হয় কিছু হওয়া তা আমার হয়নি কোনোদিন। এখন বাইরে থেকে মেয়ে মানুষ কাজের পাশাপাশি ওভার টাইমে যদি কিছু আসে এই আমার ভালো, বেশি লোভ তো ভালো না, এর জন্য এই ছাগলগুলি আমি বিক্রি করে দিই আর মা ছাগলগুলি থেকে যায়। আপনি বিক্রি করেন কি শুধু বাচ্চা আর খাসি? বিক্রি করে নেই, খালি আমি খাসি বিক্রি করি, আর পাটি যেগুলো হয়ে যায় বেশি হয়ে যাচ্ছে পাটি ছাগলগুলি বিক্রি করে দিই। পাঠি মা ছাগল বিক্রি করেন না বাচ্চা? ছাগল নাই, এর বাচ্চা যে পাটি হবে না ওই খাসিগুলি বাছাই করে রেখে দিই, পাটিগুলি বিক্রি করে দিই। মানে আমি যদি মনে করি যে দুটো বাচ্চা নেব তাহলে এই বাচ্চার বয়স কত হতে হবে? 2-3 মাস? 3 মাস 4 মাস তো হয় লাগবে। আচ্ছা এই ছাগলের বয়স কি পরিমাণ আসার পরে ওটা কি হিটে আসবে? এখন ধরুন 4 মাস হলে হিট এসে যায়, 4 মাস 3 মাস 5 মাসের মধ্যে সে ভরণ এসে যাবে। তার মানে জন্মের থেকে একটা পাঠি বাচ্চা সর্বোচ্চ 5 মাস, উপর 5 মাস হবে এর মধ্যে হিটে চলে আসবে। হ্যাঁ তারপর বাচ্চা এসে যাবে 4.5-5 মাসে আবার বাচ্চা এসে যাবে। এই জন্য তো আমি আর রাখতে পারি না, মেলা আল্লাহ আমার মেলা হয়ে যায়, আল্লাহ মেলা দিয়ে ফেলা দেয়। তাহলে আমি এবার কিন্তু যা একটা শেড বানাবো, আপনি কিছু দিবেন, কারণ আপনার এটা বোধহয় জাত ভালো। আমার এটা জাত ভালোই তো, আমার জাতটা ভালো, খুব কম মজটা খারাপ না, মানুষের এখন কিরকম পালে তা আমি জানি, কিন্তু আমার এই জাতটা খুব ভালো। আচ্ছা ভাবি ওই যে এই যে বাচ্চা দুধ ছাড়ার পরে পার পিস কত টাকা দাম আসে এখন মার্কেট? এখন বাজার কম, ধরুন বারবার মেলা মানুষ নিতে আসে, কিন্তু আমি এত মানসিকতা দিতে পারিনি, 6,000 7,000 8,000 এরকম বিক্রি করা যায়। এক জোড়া না একালি? একটা বিক্রি করা যায় একটা, মাশাআল্লাহ। খালি তাই অত চারটি বাচ্চা তাই 2,000 1,000 করে তো কোনো বাচ্চা। একটার দাম কি অত দাম? হ্যাঁ এতে আমি বিক্রি করছি। কত বিক্রি করেন? এখন আমার এই ছাগলটা বিক্রি করলে তো উপরে 15,000 টাকা আসবে, দাম বেশি আসবে। এটা তো মা ছাগল। হ্যাঁ কিন্তু ওর বাচ্চাও যে এত বড় হয়ে যায়, এর বাচ্চা 4-5 মাসে ঠিক এত বড় হয়ে যায়। তাই এই যে এখানে তো দেখতে পাই ওই যে শুয়ে আছে, এটার বয়স কত? 4-5 মাস বয়স হচ্ছে, এর তো পাটা করে দিয়েছে, এর বয়সটা কি তার ধরেন তো 2-1,000 টাকা হবে না। ওটা তো বাবা ওরা ঘুম পাড়তেছে, ওটা ঘুমাইছে, ওই খেসারে বসে দিছে, খাইছে, খায় যে ঘুম পাড়তেছে। তাহলে এই ছাগলটা কি একবার খাইছে সুন্দর করে। এর বয়স কত? এটা হচ্ছে 4-5 মাস বয়স হচ্ছে ধরেন, এখন এই ছাগলটা তার আমি 2-1,000 টাকা দেবো না, দেবো তাই ছাগলটা বড় হয়ে যায় না। এটা খাসি করে দিছেন? এটা পাটা করে দিছি। পাঠা আছে না? তো এটার দাম আসতে পারে কত এখন? তাও তো এখন পাঠা মেলা লোক নিবি চাইলে 8-9,000 টাকা, তাও পাঠাটার দাম আছে। পাঠা বিক্রি করলে বেশ দাম বেশি মেলা। পাঠি বিক্রি করেন, পাঠা বিক্রি করেন না? তার বিক্রি করিনি, ওগুলি আমার দলে থেকে যায়, ওগুলি বছর শেষে বিক্রি করে দেয়, যে বেশ মুনাফা। আপনার দলে তো 14টা পাঠার দরকার নাই। 14টা দাও, আমার ধরেন যে এই পাটাটা আমার আছে, এখন আমি একদিন ছাগল ভরণ দিই ধরেন ওইটা, তারপরে ওকে আমি আবার গত বছর আগামী বছর বিক্রি করে দেবে, এ আবার জান্তক হয়ে যাবে। একটা পাঠা তার মেলা বছর রাখার প্রয়োজন হচ্ছে না, এত বছর রাখি। বয়স যখন বেশি হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন বিক্রি করে দেয়। বুড়ি হয়ে যায় না, এর বয়স ধরেন 2 বছর হয়েছে, সামনের বার হলে বিক্রি করে দেবো আমি, তার কারণ কি ওর খাদ্য তখন মেলা বেশি লাগবে, এত খাদ্য দেওয়া তখন আমার একটা সমস্যা হয়ে যায়, তার জন্য আমি ও বিক্রি করে দিই। এখন এই ছোটোগুলি বড় হয়ে যায়, বেড়ে রেখে দেবো। আচ্ছা আর একটা কথা, কয়টা পাঠির জন্য একটা পাঠা রাখলে ভালো হয়? তা জানি না, আমি মিথ্যে কথা বললাম, আমি ছাগল ভরণ দিই, সারা দেশে ছাগলই ভরণ দিই। ও তার মানে বাইরে থেকে আসে সেগুলোকে? হ্যাঁ আমি ওগুলি ভরণ দিই। তার মানে ডাক্তার হিসেবে ব্যবহার করে? হ্যাঁ আমার পাঠা আমার আছে, মেলা জায়গা থেকে নিয়ে আসে মানুষ, ছাগল নাই পাঠা আমার উন্নত জাতের আছে, মানুষ নিয়ে আসে, আমি ছাগল ভরণ দিই। এখন 8টা আসে, 5টা আসে, 6টা আসে, 2টা আসে, এরকম আসে। এখন আমি ওই ফিরে দিই, এখন আমার পাটা ভালো আছে, এখনও বাচ্চা ভালো ভালো বড় বড় হয়, বেশ আমি 1 বছর 2 বছর ধরে আমি এই ছাগল ভরণ দিই। খারাপ কি? অনেকেই দেয়, এটা শরম লজ্জার কিছু না, এটা ব্যবসা না। এর খাদ্যটা তো লাগতেছে, এর খাদ্য ছাড়া তো হচ্ছে না, মানে ওর খাবারটা ওর হয়ে যায়। তাতে একটা পাঠি যে নিয়ে আসে তাকে কত টাকা গুনতে হয়? আমি 100 টাকা করে রেখে দিই। অনলি 100 টাকা?
100 টাকায় বীজ দিয়ে দেন? হ্যাঁ 100 টাকা দিই আমি। তো সস্তায় আছে। সস্তা তো গ্রাম দেশে, যে এখন গ্রাম দেশে আমার ছাগলের জন্য প্রয়োজন রাখছে আমি, তারপরে ওর খাদ্যটা ওর যে হয়ে যাচ্ছে, এখন ওই ওর জন্য রেখে দিচ্ছি আমি। মনে করেন ওই আমার ওই যথেষ্ট, বেশি লোভ ভালো না। আচ্ছা, আপনার কি গরু পালনের ইচ্ছা হয় না? আমার গরু পালবার ইচ্ছা হয় না। কেন? হয় না, ওই মনে করেন যে নগদ টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে ছাগল ওই গরুটা কিনা লাগবে, তারপরে ধরেন যে তার পিছিয়ে ঘরটর মেলা, বড় ঘরটর লাগে, তারপর মোটা টোটার একটা বসাতে হবে, এটা একটা ক্যাশ টাকা মেলা চলে যাচ্ছে, হিসাব করে দেখেন আপনি। এখন আমি এত কিছু করেছি যে শর্টকাটে, মানে আমার আবাদ বসত আছে, কাজকর্মের পাশাপাশি আমি এই ছাগলগুলি একটু বাড়ি থেকে লালন পালন করতেছি, এতে আমার যা আসে তাই ভালো। এর জন্য আমার গরুর প্রতি ভাবি যেটাই বলেন, ছাগলের ঘরটা কিন্তু আমার পছন্দ হয় নাই। ভালো না তো, আমার ছাগলের ঘরটা খারাপ। আমি একটা পরামর্শ দিই। ছাগল আমি পালিছি, আসলে আমার ছাগলের ঘরে মানুষ ওই ঘরটা দেখতে আসে, এই আশেপাশে করে দেখি তো এত দামি ছাগল বিক্রি করছে, এত টাকা বিক্রি করছে, দেখি তো ঘর কিরকম, ঘর দেখে কত ঘর তো ভালো, তো ছাগলের কোনো রোগ ব্যাধি হয় না, কিন্তু আমার আল্লাহর রাস্তায় অনেক টাকা তো বিক্রি করেন আপনি, কিছু টাকা বাজেট করেন, ঘরটা একটু উঁচু করে। সরকার কিছু টাকা দিতে পারে না বাজারে আমার জন্য, তো কিছু টাকা দিই। সরকারের শুধু সরকার বলেন কেন, আপনি প্রতি বছর 1.5 লাখ টাকা করে ছাগল বিক্রি করতেছেন। বিক্রি করতেছি, আমার ছেলে মেয়ে আছে, আমার স্বামী গরিব মানুষ, এখন আমার এগুলিতে সরকার দিলে না লোন দেবে, তার তো ইন্টারেস্ট সরকার রিটার্ন দিতে হবে। সরকার তো লোনও দেয় না, যে বিনা সুদের একটা লোন দেয়, যে পশু হসপিটালে লোন আসে, তা তো আমরা পাইনি। আপনি কি কৃষি ব্যাংকে যোগাযোগ করছিলেন? কৃষি ব্যাংকে যোগাযোগ, এটা পশু হসপিটাল থেকে লোন আসে, যে ছাগল বরকি গরুর লোন আসে, সুদ নেয় না সরকার। এই লোনগুলি আমার তো দিলে তাও তো পারে, তাও তো সরকার আমার দেন। আমরা যে একবার দেশের শেষ মানে এমন জায়গায় আছি যে এই জায়গা থেকে আর মানুষ উঠতে পারে না, এই জায়গায় আমরা আছি, আমার তো কোনো হসপিটালে দেখে না, একটা ওষুধও তো ফ্রি ভাবে দেয় না। তার মানে পশু হাসপাতালে কোনো সহযোগিতা না, একটা ওষুধও তো আমার দেন, আমরা যত ওষুধপাতি সব কিনে নিয়ে আসি খাওয়াই। পশু ডাক্তাররা তো একটা প্রকল্পের নাম দিয়ে দেয় না, যে একটা প্রকল্পের নাম দিয়ে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয়, তাও তো করে দেয় না। এখন আমরাই তো কিনলে এসে খাচ্ছি, তারপর আমরা কি ভালো জিনিস তৈরি করবো, কি ছাগলের জন্য একটা ভালো ঘর দেবো, কি করে দেবো। এখন আমার এইটা নিয়ে ছেলে মেয়ে আছে, পড়ালেখা করে, এখন যাই হোক ধরেন ওইগুলি নিয়ে আমরা চলে ফিরে খাই। এই রসুন আসলে কি মাসে ওঠে? চৈত মাসে উঠে। এবার কতটুকু জায়গায় কি পরিমাণ রসুন পাইছেন? আমার ধরেন 1.5 বিঘি আর 30 কাঠা জমি, তো আমার ধরেন যে পরে 50 মন 55 মন রসুন হয়েছে, আর কি 60,000 টাকার বিক্রি করেছি আমি, আর এই রসুন আছে এখন বর্তমান। তার মানে 1.5 লাখ টাকার ছাগল বিক্রি করলেন আর 60,000 টাকা রসুন বিক্রি করলেন। করছে তো, বিক্রি করা রসুন রেখে দিয়েছে, এখন আর বিক্রি করতে না, এখন পাটের কাজে ব্যস্ত আছি আমরা। এরপর তো পাট আছে, সোনালী আঁশ। পাটে আমার মেলা টাকা খরচ আছে, পাটে আমার লাভ এবার হবে না। পাটের ধরেন আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, নিজেরা কাজ করতে পারেনি। ঘর চেক করি, এই যে এখানে টোটালটাই রসুন। এবার রসুন ছিল আজ কয়েকদিনের নামা কাটি বস্তায়, ওগুলো বস্তায় রাখছি। এই বস্তায় রসুন? হ্যাঁ, মাছের পার বস্তায় রসুন আছে। এই রসুন? হ্যাঁ। এই উপরে রসুন? হ্যাঁ। হ্যাঁ, এবছরটা একটু ভালো হয়েছে। এবছর ভালো হয়েছে না? রসুনের এখন রেট কি? 6,000 6,500 টাকা মন। গত বছর রসুন তো দামই ছিল না, 500 টাকা 700 টাকা 1200 টাকা উপের বাজার বিক্রি করেছি। তারপরে যখন বিক্রি হল না, ছোট ছোট রসুনগুলো ওইগুলি ছাগলে খাওয়াইলাম, ওই ছাগল খায় কই গেলে। তো 2 বছর ধরে এরকম আমার দাম ছিল না, 2 বছর ধরে যত টাকা ঘরের আসছিল না বিগেছে খালি। এই বছরটা তখন ধরেন যে একটু দাম হয়েছে, আবার ওই গত সামনেবার দেখবেন যে দাম নেই। এই বছর দাম হয়েছে, তাও এগুলো স্টক করে রাখছেন কেন? রাখছি, বিক্রি করার টাইম পেলাম না, কাজ কর্মে এখন পাট আছে রয়েছে, থাক দাম বাড়ে যাচ্ছে বার। অনেক দোয়া রইল আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন। শুধু দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি, এটি ভান্ডারদহ গ্রাম, বড়াইগ্রাম উপজেলা, নাটোর জেলা। এই গ্রামে জনৈক ফজলুর রহমান আর এই যে আমাদের ভাবি, এই দম্পতি মিলে চমৎকার কিছু ছাগল লালন পালন করেন। আজ থেকে 6.5 থেকে 7 বছর আগে শুরু করেছিলেন, মাত্র 2টি ছাগল দিয়ে। এতক্ষণে দেখানোর চেষ্টা করলাম তিনি কিভাবে এখান থেকে কত টাকা প্রতি বছর বিক্রি করেছেন, তার ছাগল কিভাবে লালন পালন করেন, কি খাওয়ায়, ইত্যাদি ইত্যাদি। আশা করি এখান থেকে কিছুটা হলে তথ্য আপনাদের দিতে পেরেছি। তো যারা ছাগল লালন পালন করতে চান তারা শুরু করতে পারেন। এই যে ভাবি যেমনটি বললেন, যে আসলে অসুখ বিসুখ যে তেমন একটা হয় তা হয় না। আমি আশ্চর্য হয়ে গেছি, তার যে শেডটা দেখানোর মতো শেড না, এরপরেও ছাগলগুলো বেশ সুস্থ এবং প্রতি বছরে তিনি 4টে করে বাচ্চা পান। একটা বাচ্চা দুধ ছাড়ার পরেই 7,000 টাকা। তা আমার কাছে কেমন যেন মনে হচ্ছে
যে ছাগল পালন যথেষ্ট লাভজনক, যদি একটু দেখে শুনে করানো যায়। ভাবিকে বললাম যে আসলে গরু পালন করেন না কেন, অনেক টাকা লাগে। তো তার হিসাবটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা যারা গো ছাগল লালন পালন করতে পছন্দ করেন, ভালোভাবে জেনে বুঝে, বিশেষ করে এরকম প্রান্তিক কিছু খামারি আছে, বড় বড় কিছু খামারি আছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু সঞ্চয় নিতে হবে আপনাকে। এছাড়া প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, ভেটেরিনারি সার্জন আছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আর সবচাইতে ভালো হয় যদি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ছোট্ট একটি ট্রেনিং নিয়ে আপনি শুরু করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন স্বল্প পরিসরে শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এরপরেই কিন্তু দেখা হবে আপনার খামারের সফলতার গল্প দিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই চিত্রপুরী চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।